গিরিশচন্দ্র ঘোষের নাটক জনা। প্রথম অঙ্ক, প্রথম গর্ভাঙ্ক। রাজবাটির কক্ষ। নীলোধ্বজ, অগ্নি, জনা, সাহা প্রবীর ও বিদূষক। নীলোধ্বজ: কল্পতরু যদি তুমি দেব বৈশ্যানর, দেহবর যেন নটবর নবঘনকায়, বাসরি বয়ান ত্রিভঙ্গিম ঠাম, নবরূপী নারায়ণে পাই দর্শন। অগ্নি: চিন্তা দূর করো মহারাজ, আশা তব পুরিবে অচিরে। জনা: নাহি অন্য বাসনা আমার, যেন অন্তকালে গঙ্গা জলে ত্যাজি প্রাণবায়ু। ভাগীরথী পদে মতি রহে চিরদিন, বাল্যকালে মাতৃহীনা আমি মার কোল চিরদিন করি আকিঞ্চন। অগ্নি: মম পরে পূর্ণকাম হইবে নিশ্চয়। প্রবীর: তব যজ্ঞ বীরসনে সদারণ সাধু, চিরদিন আছে বিষাদ। সমকক্ষ বীর না মিলিল, বড় যদি দিবে বৈশ্যানর, ভুবন বিজয়ী রথী দেহ মোরে অরি, মরি কিংবা মারি মিটুক সমর বাঞ্ছা মোর। অগ্নি: শীঘ্র তব পুরিবে বাসনা। সাহা: তব পদবিনা প্রভু নাহি অন্য সাধ, পতিমাত্র গতি অবলার, তব পদে নিরবধি স্থির রহে মতি। অগ্নি: প্রেমে বাধা প্রণয়িনী আছি তব পাশে, শোনো প্রাণেশ্বরী কহি সত্য করি। সাহা: নাম যেন না করিবে উচ্চারণ, আহতি গ্রহণ তার কভু না করিব। ভাবচক্ষে হেরো গুণবতী দানী পূর্ব স্মৃতি, লক্ষ্মী জনার্দন করিছে নর্পণ তোমায়, বহু ভাগ্য মানি হৃদি বিলাসিনী, করিয়াছি সে দান গ্রহণ। তুমি বসুমতী লক্ষ্মী সাপে কন্যারূপে পাইলা নরপতি, বারবার অবতার হয়ে নারায়ণ তব বক্ষে করিবে ভ্রমণ। লক্ষ্মী জনার্দনে হেরি সিংহাসনে হয়েছিল সাত তব মনে, মাধবের রাজীব চরণ ধরিতে হৃদয় মাঝে, ঈর্ষার মাধব প্রিয়া দিলা অভিশাপ, নীলোধ্বজ ঝিয়ারি হইবে। কিন্তু বাঞ্ছা পূর্ণকারী হরি কল্পতরু শ্যাম, কারো পতি কভু নহে বাম, পৃথ্বীরূপে ধরো বক্ষে মাধব চরণ। শোনো রাজা, প্রজাগণে জনে জনে কিবা দিব বর, নররূপী পীতাম্বর আসি এই পুরে, পুরাবেন বাসনা সবার। আমিও পবিত্র হব নেহারিছি হরি, নিজ নিজ কার্যে সবে করহ প্রস্থান, ধ্যানে মগ্ন রব সঙ্গোপনে। কি হে তুমি যে দাঁড়াইয়া রইলে? বিদূষক: তোমার ভাব বুঝছি। অগ্নি: তুমি তো কিছু চাইলে না। বিদূষক: আজ দেখেছি তোমার ভারী বাড়াবাড়ি, হরি নিয়ে ছড়াছড়ি, তাই হচ্ছে ভয়। কৃষ্ণ দয়াময়, নাম করলেই হন উদায়, কিন্তু যেখানে দেন পদাশ্রয় সেখানে যে সর্বনাশ হয় এ কথা নিশ্চয়। অগ্নি: দূর মূর্খ। বিদূষক: আর কাজ কি দেবতা, তোমার ভাব বুঝে নিয়েছি, তুমিও এবার সটকাচ্ছ। অগ্নি: আমি যা করি তুই কেমন করে বললি যে হরিনামে সর্বনাশ হয়? বিদূষক: আমি কি একলা জানি, তুমি কি আর জানো না? আমায় কি পেয়েছ ধানকানা, শুনবে তোমার দয়াময় হরির গুণবর্ণনা। পাথর চাপালেন মা বাপের বুকে, তারপর বৃন্দাবনে ঝুঁকে, গোপ গোপিনীর হাড়ির হাল, যশোদা মাগিনা কাল, অবোধ রাখাল কেঁদে সারা, নন্দমিংসে দিশেহারা, আর রাধা তার কাদাসার 100 বছর দেখলেন আধার। এদিকে দয়াময় হরি যমুনা পার, কান দেন না কথায় কার, যেন কারুর কখনো ধারেন না ধার। অগ্নি: আরে ছি ছি, তুই কৃষ্ণ নিন্দা করছিস? বিদূষক: নিন্দে কেন, তোমার হরির গুণ যেখানে যান জ্বালান আগুন। যদি পদার্পণ হলো মথুরায়, অমনি সেখানে উঠল হাই হাই। পরে কৃপাময় হলেন পাণ্ডব সখা বেজাই পীড়িত, রথের সারথি হলেন, এক গাড়ে বংশটা খেলেন। তাই ভাবছি এমন সুখের মতিপুরী হৃদয় উদয়ে হয়ে শ্রীহরি, না জানি কি কারখানাটাই করবেন। আমায় যদি বর দাও তো শোনো, যদি সটকাতে চাও তো সটকাও, সাহাদেবীকে সঙ্গে নাও, যদি হরিগুণ গাও তোমার গায়ে জল ঢেলে দেব, ডাকলেই দয়াময় এসে উদয় হবে, রাজ্যটাই ছাড় খাড়ে দেবে। অগ্নি: তুমি জ্ঞানী, তোমার মুখে কথা সাজে না। হরি ভবের কাণ্ডারি চরণতরি দিয়ে জগৎ উদ্ধার করেন, যে তার পদাশ্রয় পায় তার ভবের বন্ধন ঘুচে যায়। বিদূষক: সে বহুকাল থেকে দেখে আসছি, যে ফেরে তার আসে, দয়াময় হরি তার নাকে আগে ঝামা ঘষে।
অগ্নি, না না, তোমার প্রতি হরির বড় কৃপা, তুমি অচিরে তার রাঙা পায়ে স্থান পাবে। তোমার সাতগুষ্টি, বিদূষক, তোমার সাতগুষ্টি যে স্থান পাক, তোমার দেবলোক উদ্ধার হয়ে যাক, হুতাসন নির্বাণ হয়ে পরম শান্তি লাভ করো। আমাদের ওপর জুলুম কেন? শোনো দেবতা, আমার রাজার প্রতি বড় মমতা, ও আমার অন্নদাতা বাপ, কৃষ্ণ ভক্তি দিতে হয় শেষে দিও, কিন্তু তাড়াতাড়ি যেন হরি দিয়ে বৈকুণ্ঠে পাঠিও না। না, তা নইলে তোমার সাফ বলছি, আমি বামুনের ছেলে, হোম করতে তোমায় আহ্বান করে ঘির বদলে জল ঢেলে দেব। অগ্নি, আচ্ছা, তোমার রাজার জন্য এত দরদ, তোমার আপনার দশা কিছু ভাবো না? অগ্নি, ধন্য ধন্য তুমি দ্বিজোত্তম, হরিভক্ত তোমা সম নাহি ত্রিভুবনে, হরির মহিমা তোমা সমকে বা জানে, এক নামে মুক্ত পাই নরে, এ বিশ্বাস হৃদে যেই ধরে, এ ভবসাগর গোষ্পদ সমান তার, হে ব্রাহ্মণ অসামান্য বিশ্বাস তোমার, তুমি যার হিতকারী তার কি বা ডর, রণে বনে দুর্গমে সে তরে অন্তে পায় হরির চরণ। বিদূষক, যেও না দেবতা, আমি খুব চটকদার বামুন, আগাগোড়া তা বুঝে নিয়েছ, মনটা পেলেই প্রাণ ঠান্ডা হয়, আমার আর কৃপার কাজ নেই। তুমি বলো যে রাজার কোনো ভয় নেই, তারপর লোককে জীব বার করে ঘি খাও, আমায় একটু একটু দাও বা না দাও, ভালো মন্দ একটা বলে যাও। অগ্নি, ব্রাহ্মণ, তুমি যার প্রতি সদয় তার কোনো আশঙ্কা নাই। বিদূষক, আমার সদয় হৃদয়ের কথা নয়, তুমি পরিষ্কার বলে যাও রাজার কোনো ভয় নেই, দয়াময় হরি এসে তাড়াতাড়ি না উদ্ধার করেন, দিনকতক মহারাজের রাজ্য যেন ভোগ হয়। অগ্নি, তুমি নিশ্চিন্ত হও, রাজার কোনো ভয় নেই। বিদূষক, তবে দেবতা তোমার প্রণাম করি, আস্তে আস্তে সরি। অগ্নি, দ্বিজোত্তম অতি বিচক্ষণ। দ্বিতীয় গর্ভাঙ্গ উদ্যান। মদনমঞ্জুরি বসন্ত কুমারী ও সখীগণ গীত। নটমল্লার মিশ্র খেমটা প্রাণব্রাহ্মণ করে সজনী, কেন এলো না গুণমণি, ভুলে তো থাকে না সই, শুকালো কমল মালা, বলো এলো কই, কোমল প্রাণে কত সই, কেন এলো না বলো না, আমি গিয়ে চলো না, কিসে রমণী বাঁচে ধনী বিহনে হৃদয়মণি। মদনমঞ্জুরি, সখী, আজ আমার কিছু ভালো লাগছে না, আমার প্রাণের ভেতরে যেন আগুন জ্বলছে, তিনি কেন এখনও এলেন না? বসন্ত কুমারী, আমার নয়নমণি গুণমণি, না হেরে প্রাণ কেমন করে, কেলো হায় নিদয় হয়ে হৃদয় নিধি রাখলে ধরে, যদি সে যত্ন করে রাখুন ধরে, তাই তো আমার নাইকো মানা, বাড়ি ঘেরে ফিরে দেব একবার প্রাণ বাঁচানা, দেখব কেবল চোখের দেখা, তারই রতন থাকবে তারই, পলকে প্রলয় আমার, না দেখে কি রইতে পারি, শুকালে ফুলের মালা প্রাণের জ্বালা বাড়ল তত, যদি সই না পাই তারে দেখে জুরুক কতক মতো, সে তো সই নয়লো আমার, মজেছি সই আমার জেনে, বলে দে জানিস যদি কি দিয়ে সই তারে কেনে, বুঝি হায় অযতনে অভিমানে গেছে চলে, জালো যা আনলো তারে মিষ্টি করে বুঝিয়ে বলে। মদনমঞ্জুরি, সত্যি আজ। বসন্ত কুমারী, সত্যি নয় তো কি মিছে, ওলো সই সত্য বলি, মনের কলি ফুটেছে হাই যারে দেখে, বলো না মন কি বোঝে, চোখের আড়ে তারে রেখে, পল বয়ে যায় যুগের মতো, সে বিনা সব দেখি আধার, আমি তাই আমার জানি, বিকিয়ে পায়ে হয়েছি তার, সে যদি সই পায়ে ঠেলে প্রাণ বড় দাগা লাগে।